হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন বিভিন্ন প্রজাতির পাখি। এই পাখিগুলো আপনারা পাবেন চট্টগ্রাম রিয়াজ উদ্দিন বাজারের বিপরীত পাশে। এই পাখির দোকান এবং এখানে ফিশের অ্যাকুরিয়ামও রয়েছে। তো যারা পাখি ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন চট্টগ্রামের সেই রিয়াজ উদ্দিন বাজারে। এখানে বিভিন্ন প্রকারের পাখি রয়েছে এবং পাখির খাবারও পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ এবং দেখে থাকুন দোকানে এখানে কি কি রকমের পাখি রয়েছে। সবাইকে ধন্যবাদ, আবারও আসসালামু আলাইকুম।